বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমরা গত ডিসেম্বর মাসে গেছিলাম জগদলপুর ঘুরতে। সেখান থেকে আমরা গেছি চিত্রকূট ফলস দেখতে। তাহলে তোমাদেরও আমি সঙ্গে নিয়ে যাচ্ছি, চলো আমার সঙ্গে। তার আগে বলে রাখি, আমরা এখন যাচ্ছি বস্তার জঙ্গল হয়ে দন্তেওয়াড়া। সেখানে আমরা থেকে পরদিন সকালে রওনা দেব চিত্রকূট ফলস দেখতে। সঙ্গে থাকো। চলো এখানে